নমস্কার বন্ধুরা, ব্রহ্ম কিচেনে সকলকে স্বাগত। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সকলের আগে পৌঁছে যাবে। তাহলে আর দেরি না করে চলুন রান্নাটা শুরু করা যাক। আজকে নদীর জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে এসছে আর শীতের সবজি মূলো দিয়ে ট্যাংরা মাছের পাতুরি বানাবো। মাছগুলো আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি আর মূলোগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি আলু ভাজার মতন। এবার মাছটা মেখে নিচ্ছি। মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝাল একটু হলে ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল করে। আর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইভাবে মাছটাকে ভালো করে মেখে নিচ্ছি, সমস্ত মশলা মাছের গায়ে যাতে লেগে যায়। মূলোগুলো আমি এইভাবে মেখে নেব। মধ্যে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে দিচ্ছি। একটা চাটু নিয়েছি, চাটুর উপর দুটো কলা পাতা দিয়ে দিচ্ছি আর এর মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি যাতে মাছগুলো এর গায়ে না লেগে যায়। এবার মাছগুলো পাতার মধ্যে ভালো করে সাজিয়ে দেবো। আর মূলোটা মাঝখানে দিয়ে দিচ্ছি। চাটুটা এবার ওভেনে বসিয়ে দিচ্ছি। ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবো। এর মধ্যে উপর দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে 15 মিনিট রেখে দেবো। 5 মিনিট অন্তর অন্তর এইভাবে মাছগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে সবকটা মাছ সমানভাবে ভাজা হয়। মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। এই একটা থালা নিয়েছি, থালার মধ্যে আবার দুটো কলা পাতা রাখলাম। আর একটা থালা এমনি নিয়েছি, এই থালার মধ্যে এই মাছের শুধু তুলে নিলাম। এই পাতা দুটো এর উপর এরকম করে রেখে চাপা দিয়ে, থালাটা এইভাবে চাপা দিয়ে এইভাবে উল্টে নিলাম। এবার খুন্তি দিয়ে আস্তে আস্তে পাতাটাকে ছাড়িয়ে নিতে হবে।
এবার এই পাতাটা আস্তে করে থালা দিয়ে নামিয়ে চাটুর মধ্যে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আবার একটু তেল ছড়িয়ে দিচ্ছি। এভাবে 10 মিনিট রেখে দেবো। মূলো দিয়ে ট্যাংরা মাছের পাতুরি আমার রেডি। এবার এর উপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, রেসিপিটি খুবই সুস্বাদু হয়।